রূপটা কি সেই চিন্তায় মত্ত ছিল, অন্য কোনো চিন্তা তার হৃদয়ে ছিল না। এখন তার পিতা একদিন বলল, শুনুন আজামির, আজকে তোমার এই যে ভগবানের নাম ভগবানের সেবায় না আমি সন্তুষ্ট, কিন্তু তুমি না এই যেইভাবে সেবা পূজা করছো ভালো, কিন্তু নিজের হাতে যদি গাছ থেকে ফুল এনে তুলে মালা গেঁথে তুমি ঠাকুরকে পরাও, তাহলে কি হবে? ভগবান বেশি সন্তুষ্ট হবেন। তুমি আজকে ফল কিনে আনো, ফল তো তুমি কিনে আনো, তাই তো? তো সেই ফল যদি তুমি আজকে বন থেকে নিজের হাতে তুলে এনে ভগবানের সেবা করো, দেখো এত সুন্দর খেটে বাড়িঘর করছো, আমরা করি, কিন্তু নিজের হাতে যদি এইগুলো যদি এনে সেবা করতে পারো, ফল ফুল, তাহলে কি হবে? ভগবানের কৃপা তাড়াতাড়ি লাভ করতে পারবে। আমরা কি সুন্দর করে বাড়িঘর সাজাই, আমাদের খাওয়া দাওয়া কত সুন্দর আমরা রান্না করি, কিন্তু ভগবানের জন্য কোনটা করি? ভগবানের এমন জায়গায় স্থান থাকে, কলকাতায় এখানে নয়, কোন জায়গায় বেশিরভাগ সিলেকোঠা, মানে 3 তলা 4 তলা 5 তলার উপরে কি গরম বাবারে বাবা এখানে থাকে। আর ঘরের মধ্যে থাকি কোন জায়গায়, যেটা কাজে লাগবে না এক কোণে, আগে দেখে নেই কোন জায়গাটা কাজে লাগবে না, সেটা ভগবান। আমাদের যে এই গ্লাস, কত বড় গ্লাস, কত বড় বোতল, আর ঠাকুরের গ্লাস একদম ছোট। আমাদের থালা কত বড়, আমাদের আত্মীয় স্বজন বিশেষ করে জামাই আসলে কত আদর, কি কি তাই তো? কি ভগবানের জন্য কত আদর, কি আদর! নকুলদানা বাতাসা, একদম যার বেশি ঠাকুরের প্রতি মন আছে, হয় 2টো মিষ্টি কিংবা ফল, মিষ্টি আর ফল খেয়ে জামাই থাকতে পারবে? এই জন্যেই মহাজন বলেছে, ওরে প্রাণের ঠাকুর, ওরে প্রাণের ঠাকুর কৃষ্ণ রে আমার অন্তরের দেবতারে, ও ঠাকুর ভুলে যে ও নায়া আমারে, ওই আমার প্রাণের ঠাকুর কৃষ্ণ রে আমার অন্তরের দেবতারে, ঠাকুর ভুলে যে ও নায়া আমারে। আমি সংসারে থেকে নানা কাজে ঠাকুর ভুলে যাই আমি তোমারে, তুমি ভুলে যেও না আমারে। দেখো মা, এটা ভগবানের কাছে প্রার্থনা করো, ঠাকুর এই সংসারের নানান চাপে নানান জামালায় তোমাকে ভুলে যায়, কিন্তু তুমি ভুলে যেও না। পিতা যদি সন্তানকে নিয়ে বাজারে যায়, সন্তানের যদি হাত ধরে থাকে পিতা, সন্তান হারাবে না, কিন্তু সন্তান যদি পিতার হাত ধরে খেলনা দেখলে সে পিতাকে ভুলে গিয়ে খেলনার দিকে চলে যায়। তেমনি সংসার খেলনায় আমরা ভগবানকে আজকে ভুলে গেলাম। আমাদের জলের গ্লাস ছোট, আমাদের জলের গ্লাস ছোট না বড়, আর ভগবানের জলের গ্লাস ছোট। আমাদের
খালা বড় ভগবানেরটা কতটা, যার করে যা আছে সে জানো। তাই বলেন কত যতনে ঠাকুর